নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টপ হেলথ টিপস চ্যানেল। বন্ধুরা, একটু বড় বাচ্চাদের ঠান্ডা লেগে সর্দি কাশি হলে আমরা মধু, আদার রস, বিভিন্ন পাতার রস এই ধরনের আরো অনেক কিছু খাইয়ে বাচ্চাকে ঠিক করতে পারি। কিন্তু 1 বছরের নিচের বাচ্চাদের যেটা খুশি খাওয়ানো উচিত নয়। তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের বাচ্চার বয়স এখনো 1 বছর পূর্ণ হয়নি। নাম্বার 1, রসুনের মালা। বন্ধুরা, এটি খুবই সহজ এবং খুবই কার্যকরী একটি ঘরোয়া উপায়। ছোট বাচ্চার সর্দি কাশিকে রসুন খুব তাড়াতাড়ি ঠিক করবে। এটি বাচ্চাদের ছাতিতে কফ জমে থাকলে তা খুব তাড়াতাড়ি ঠিক করে এবং বিশেষ করে যদি বাচ্চার ছাতি থেকে ঘর ঘর আওয়াজ হয় তবে তা এই রেমেডিটি ঠিক করবে। 5টি বা 6টি রসুনের কোয়া ছাল ছাড়িয়ে নিয়ে তারপর এভাবে সুঁচ সুতোর মাধ্যমে একটি ছোট মালা তৈরি করুন। এই মালাটি বাচ্চাকে পরিয়ে দেবেন। মালাটি এতটা লম্বা করুন যেন এই রসুনগুলো বাচ্চার ছাতি পর্যন্ত যায়। খুব বেশি ছোট বা খুব বেশি বড় করবেন না এবং বাচ্চার জামার নিচে এমনভাবে রাখবেন যাতে এই রসুনগুলো ছাতিতে লেগে থাকে। সুতো একটু মোটা নেওয়ার চেষ্টা করবেন আর লক্ষ্য রাখবেন বাচ্চার গলায় যেন কোনোভাবে আঘাত না লাগে। নাম্বার 2, জোয়ানের পুঁটলি। বন্ধুরা, জোয়ানের পুঁটলি তৈরি করার জন্য 2 থেকে 3 চামচ জোয়ান এবং 3টি থেতো করা রসুন কোয়াকে এভাবে হালকা করে ভেজে নিন। ছোট বাচ্চাদের জন্য আজওয়াইন বা জোয়ান অনেক উপকারী, বিশেষ করে সর্দি কাশিতে। এভাবে ধোঁয়া বেরোতে শুরু করলে গ্যাস বন্ধ করে দিন। এবার একটি পরিষ্কার সুতির রুমালে এগুলো ঢেলে নিন। এতে 3-4টি কর্পূর বা কাপড়ের টুকরো দিয়ে রুমাল বন্ধ করে একটি রাবার ব্যান্ড লাগিয়ে দিন। যদি বাচ্চার বুকে কফ জমে থাকে তবে এই পুঁটলিটি দিয়ে বাচ্চার ছাতি, পিঠ এবং পায়ের তলায় হালকা হালকা করে সেঁক দিন। অবশ্যই নিজের হাতে লাগিয়ে দেখে নেবেন খুব বেশি গরম যেন না হয়। আর যদি শিশুর নাক দিয়ে পানি পড়ে বা শিশুর শ্বাস নিতে কষ্ট হয় এবং তার সর্দি কাশির কারণে হয় তাহলে এই জোয়ানের পুঁটলিটি শিশুর মাথার কাছে রেখে দিন এবং কিছুক্ষণ পর পর বাচ্চার নাকের কাছে এই পুঁটলিটি লাগিয়ে বাচ্চাকে এর গন্ধ শুঙান। এতে শিশুর সর্দি কাশি খুব তাড়াতাড়ি সেরে যায়। 3 নম্বর হলো পান পাতার সেক। বন্ধুরা, একটি পানের পাতা নিয়ে নিন। পান পাতার ওপরে এইভাবে কিছুটা সর্ষের তেল লাগিয়ে নিন। তারপর এই পাতাটি কড়া বা প্যানের ওপর দিয়ে হালকা করে গরম করুন। এই রেমেডিটি ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো কাজ করে। হাত লাগিয়ে চেক করে নেবেন, হালকা একটু গরম হয়ে গেলে এই পাতাটি বাচ্চার ছাতিতে লাগিয়ে রেখে দিন। যদি বাচ্চা 3 মাসের ছোট হয় তাহলে এমনিতেই লেগে থাকবে, কিছু করতে হবে না। আর যদি 3 মাসের বড় বাচ্চা হয় তারা এভাবে রাখবে না। সেক্ষেত্রে আপনি একটি পাতলা সুতির কাপড় দিয়ে বাচ্চার ছাতিতে এমনভাবে বেঁধে দিন যেন বাচ্চার কষ্ট না হয়, কারণ এই পাতাটি 1 ঘন্টার মতো বাচ্চার ছাতিতে লাগিয়ে রাখতে হবে। জায়ফলের পেস্ট। বন্ধুরা, একটি জায়ফলকে শিল বা যে কোনো পাথরে একটু জল দিয়ে ঘষে পেস্ট তৈরি করুন। যে দোকানে গরম মশলা পাওয়া যায় ওই দোকানেই জায়ফল পেয়ে যাবেন। বাচ্চাদের সর্দি কাশিতে জায়ফল খুবই উপকারী। আমিও আমার বাচ্চাদের ওপর জায়ফলের পেস্ট ব্যবহার করে দেখেছি, এটি খুব ভালো কাজ করে। চলুন এবার কিভাবে ব্যবহার করবেন দেখে নিন। এই পেস্ট বাচ্চার কপালে, ছাতি সহ একটু গলার দিক করে ও পায়ের তলায় অল্প অল্প করে লাগিয়ে দিন। বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে তখন লাগাবেন এবং দিনে 2 বার লাগাবেন। পরপর 3 দিন এইভাবে লাগান, দেখবেন বাচ্চার সর্দি ও কাশি দুটোই ঠিক হয়ে যাবে। যাদের বাচ্চা একটু বড় বা যারা এর আগে বাচ্চাকে মধু খাইয়েছেন তারা চাইলে একটুখানি জায়ফলের পেস্ট নিয়ে তাতে একটু মধু মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে বাচ্চার গলার ইনফেকশন, কাশি, কফ, সর্দি এগুলো খুব দ্রুত ঠিক হয়। নেক্সট হলো সর্ষের তেলের মালিশ। বন্ধুরা, আমরা সবাই জানি বাচ্চার ঠান্ডা লাগলে বাচ্চাকে সর্ষের তেল দিয়ে মালিশ করতে হয়। যেদিন মালিশ করতে পারবেন না সেদিন অন্তত বাচ্চার মাথার সামনের তালুতে, ছাতিতে ও পায়ের তলায় তেল অবশ্যই লাগাবেন। বিশেষ করে রাতে ঘুমানোর আগে বাচ্চার পায়ের তলায় তেল লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্টে অবশ্যই লিখবেন, সঙ্গে আপনার বাচ্চার বয়সটাও লিখবেন। আর এই ভিডিওটির নিচে দেওয়া লাইক বাটনটিতে প্রেস করে আমার উৎসাহ বাড়াবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখা রয়েছে, ওতে ক্লিক করে নোটিফিকেশন বেলটিকে অলে করবেন। ধন্যবাদ।